হ্যালো, ওয়েলকাম টু কোয়েল মান্না ব্লগ। তো আপনারা সবাই চালামথাংয়ের আগে দুটো ভিডিও দেওয়া আছে, সেই দুটো আপনারা দেখেছেন। তো আমরা কিভাবে শিয়ালদা থেকে আমরা চালামথাং পর্যন্ত এসেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো তারপরে সন্ধে হয়ে যাওয়ার জন্য আমরা বাকি ভিডিওটা করতে পারিনি বলে সেই ভিডিওটা আবার আলাদা করে আজকে আপনাদের কাছে দিচ্ছি। তো এটা হচ্ছে যে সিঁড়িটা থেকে নামলাম, এটা দিয়েই যখন নামছিলাম তখন আগের ভিডিওটা শেষ করেছিলাম, তো সেখান থেকেই শুরু করলাম। তো জায়গাটা আপনারা দেখুন, আমি চারদিক থেকে যেভাবে দেখানো সম্ভব সেভাবে আপনাদের কাছে এটা তুলে ধরলাম। সত্যিই জায়গাটা অপূর্ব জায়গা। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন না, এখানটা যদি শুধু বসেই থাকেন আর কোথাও যেতে ইচ্ছা করবে না। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা সেই ওই বাঁশের চাটাইয়ের ঘর। এখানে একটা ঘর আছে, ওখানে আরও দুটো ঘর আছে, নিচে আরও নতুন করে ঘর হচ্ছে, এখনও পুরো কাজ শেষ হয়নি। খুব সুন্দর পরিষ্কার জায়গা, আর ভিউ তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো যারা আমার আগের ভিডিও দুটো দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, আর এরপরে আরও ভিডিও আসবে। তার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনাদের ভালো লাগে। দেখুন কি সুন্দর একটা জায়গা। আর আমরা আগস্ট মাসে এসেছি, তো তখন ভালো বৃষ্টি হচ্ছে, এখানে ঠান্ডা একদমই ছিল না, বাট বৃষ্টি সারাদিনই বৃষ্টি হয়েছে। আর আমরা যে দুদিন ছিলাম আমাদের দুটো দিন এইখানটাতেই কেটে গেছে। আমরা রুমের ভিতরেও ছিলাম না, এখানটায় বৃষ্টি পড়ছে তার মধ্যেও আমরা এখানেই বসে কাটিয়েছি। তো এখন সকাল 6টা বাজে। এরপরে আমরা ব্রেকফাস্ট করব, তারপরে আমরা চাও খাবো। তার আগে চা হয়তো দেবে ওরা একবারই চা দেয়, তার বেশি চা দেয় না, সকালবেলা একবারই চা হয়। তো চা খেয়ে ব্রেকফাস্ট করে তারপরে আমরা বেরোবো। কিন্তু তার আগে আমরা যখন চা আসবে সেই ভিডিও সবটাই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর শুধু জায়গাটা দেখুন, মন ভরে জায়গাটা দেখুন। এই জায়গাটা এখনও অনেকেই হয়তো জানে না, যাতে সবাই জানতে পারে সেই জন্য আমি যেভাবে চারিদিক থেকে যেভাবে দেখানো সম্ভব সেভাবে আপনাদের কাছে এটা তুলে ধরলাম। তো সবাই ঘুম থেকে উঠে গেছে আর আমিও চলে এসেছি চা খেতে। তো আমাদের চা দিয়ে গেছে, তো আমরা এখন সবাই মিলে চা বিস্কুট খেতে বসে পড়েছি। আর চা বিস্কুট খেতে খেতে আমরা কালকে রাত্রির বেলা কি করেছি, কে কী খেয়েছি, কি করেছি সেগুলো সব আলোচনা করছি। কে কতটা বেশি ভাত খেয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি এখানে জল হাওয়া এতটাই ভালো না যে খাচ্ছি আবার কিছুক্ষণের মধ্যে আবার খিদে পেয়ে যাচ্ছে। তাই কে কত খেয়েছি, কি করেছি সেই সব নিয়ে এখন কথাবার্তা চলছে। তো আমরা চা খাই, খেয়ে ফ্রেশ হই, তারপরে আবার ব্রেকফাস্ট করবো, করে বেরোবো।
এখন এখানে চা বানানোর প্রিপারেশন চলছে। লিকার খেলে এটা দিয়ে বানাবি। এইটা? হ্যাঁ। কৌশিক চা বানাবে। কে লিকার খাবে? অ্যাপ্রুভ ব্ল্যাক। ও খাবে ও খাবে লিকার। সোমি? সোমি লিকার? এটা কি রয়েছে? দুধের প্যাকেট। কোথা থেকে এনেছে? দুধ চিনি তো। কোথা থেকে এনেছে? অ্যামাজন থেকে? আমরা আগেরবার 3000 টাকা চা খেয়েছি না। আমরা ব্র্যান্ডের অ্যাড দিচ্ছি। তাজ মহল তো, হ্যাঁ তাজমহল। আর এটা হচ্ছে মাকাইবাড়ি অ্যাপ্রুভ ব্ল্যাক। আচ্ছা, দার্জিলিং। আমরা এসেছি চালামথাঙে। এখানে এসে আমরা চা বানিয়ে খাচ্ছি। আমাদের সকালবেলা চা দিয়েছে। এই হচ্ছে রুমের অবস্থা। আর এই হচ্ছে রুমের থেকে বাইরের ভিউ। তোমরা যারা চালামথাং আসোনি একবার এসে ঘুরে যাও, দারুণ ভিউ। এই একটা রুম, এই একটা রুম। এই রুমটার থেকেও আমি বাইরের ভিউটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর বাইরের ভিউটা। আমরা দুজন, আমি আর সৌমি। এই রুমটা হচ্ছে বাঁশের ওই চাটাই হয়, চাটাই দিয়ে এই রুমটা করা। হয়নি। এই যে বাথরুম সাথে। বাথরুমে স্যানিটাইজার, হ্যান্ড ওয়াশ সবই আছে। এই রুমের জানলা থেকে তোমাদেরকে ভিউটা দেখাই। এই হচ্ছে জানলা থেকে ভিউ। তো আপনাদের ঘরদোর দেখানোর পরে এবার আমরা আবার অপেক্ষা করছি কখন ব্রেকফাস্ট আসবে। তার আগে আমাদের যেটা রুমে চা বানানো হচ্ছিলো সেই চাটা আমরা সবাই একটু চেকে চেকে দেখছি যে চাটা কেমন টেস্ট হয়েছে। আর আমাকে তো দেখে বোঝাই যাচ্ছে আমি খাবারের জন্য অপেক্ষা করছি। ওই যে বললাম না, জল হাওয়াটা এত ভালো, এত খিদে পায়, অপেক্ষা করছি কখন খাবার আসবে। তো তার আগে আপনাদের সাথে একটা কথা বলি যে এই ভিডিওটায়ও আমি আমরা ফ্রেশ হয়ে কোথায় বেরোবো সেটা আপনাদের সাথে দেখাতে পারবো না, কিন্তু পরের ভিডিওতে প্রমিস করছি আমরা পুরো ভিডিওটা আমি দেখাবো যে আমরা কোথায় কোথায় এখানে চালামথাঙে এসে কী কী ঘোরার জায়গা আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর আপনারা নিশ্চয়ই দেখলেনই যে সামনে দেখুনি প্লেট নিয়ে গেল, এই যে আবার খাবার যাচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখাই আমাদের ব্রেকফাস্ট কী কী এসছে। আর হ্যাঁ, একটা কথা অবশ্যই আপনাদেরকে বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইবটা এই জন্য করবেন কারণ এর পরের ভিডিওটা যখন আসবে তখন সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। তো আপনারা পুরো চালামথাঙের ভিডিওটা আপনারা দেখতে পারবেন, কেন এরপরেও আরও সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আপনাদেরকে দেখানো বাকি আছে।
আর বেশি বড় ভিডিও করতে পারছি না, কারণ এত বড় ভিডিও করলে আপনারাও বোর হয়ে যাবেন, আর আমারও মানে এত বড় ভিডিও আপলোড করা সম্ভব হয় না, যে ছোট ছোট করে আপনাদের কাছে পৌঁছালাম। তো এই পরের ভিডিওটায় আপনাদেরকে সবটা দেখাবো, কোথায় গেলাম কি কি করলাম সেটাই। আর চলুন দেখে নিই আমরা কি কি ব্রেকফাস্ট আছে। এই যে দেখছেন, এটা হচ্ছে একটা পুরি, মানে আপনার বাজরার, আর আছে তরমুজ, আর এটা একটা হচ্ছে আপনার এখানে ওই সোয়াবিনের দানার মতন, সোয়াবিনের দানা দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর আমি আমার প্লেটে নিয়ে নিলাম। আর তার সাথে আপনাদেরকেও অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। অবশ্যই আমার সাথে থাকবেন। টাটা।